হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জুমা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে হচ্ছে আমার যুদ্ধের দিন। যুদ্ধের দিন বলতে মজা করে বলছি না, আসলেই যুদ্ধের দিন। আর যুদ্ধে যাওয়ার জন্য এই অস্ত্রগুলো আজকে আমাকে প্রয়োগ করতে হবে। আপনারা বুঝতে পারছেন, সেটা হচ্ছে আমার কাছে যুদ্ধ মনে হয়। সেটা হচ্ছে আমার পুরো এবিএরটাকে ক্লিন করা, পরিষ্কার করা। এটা আমার কাছে একদম ফুলফিল যুদ্ধের মতনই লাগে। আর যুদ্ধে যাওয়ার আগে আমরা অস্ত্রগুলো নিয়ে নিচ্ছি। আর অস্ত্রগুলো কি আপনারা দেখতে পাচ্ছেন, আমি নামগুলো বলতে চাচ্ছি না, আপনারা জাস্ট এক এক জায়গায় কিন্তু এক এক নামে ডাকে এই অস্ত্রগুলোকে। তো প্রথমত আপনাদের ভালোবাসার রঙিন কলোনিতে ঢুকতেছি। আর আপনারা এই টাইপের ভিডিওগুলো দেওয়ার পিছনে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। তার পাশাপাশি কিছু সংখ্যক দর্শক আছে যারা আমাকে ভালোবাসি হোক, হিংসা করে হোক, খোঁচা মারে হোক, যাই হোক আসে বলে, শাকিল ভাই আপনি নোংরা, আপনি পরিষ্কার করতে পারেন না, আপনার এই হয়েছে, আপনার ওই হয়েছে। তো তাদের জন্য আমি এইটা বলবো, এই জন্য আমি ক্লিনের ভিডিওটা দিই যে আজকে দেখেন এই যে ক্লিন করলাম, আজকে দেখবেন 6 থেকে 7 দিন না যেতে আবারও স্বাভাবিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যদি 2 জোড়া পাখিও পালন করে থাকেন বাসায়, তাহলে জানতে পারবেন যে 2 জোড়া পাখি কতগুলো ময়লা করতে পারে। তো যাই হোক, ভালোবাসার জিনিস, এই জিনিসগুলো আমাকে পরিষ্কার করতে একটুকু খারাপ লাগে না, কারণ এগুলো আমার ভালোবাসার জিনিস। আর আমার ভালোবাসার জিনিসের জন্য একটুটুকু পরিশ্রম করা কোনো ব্যাপারই না। যাই হোক, সর্বশেষ হচ্ছে আপনারা সবসময় দৃষ্টি দিয়ে, যেমন একটু আগে দেখেন এই জায়গাটা কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেল। এটা হচ্ছে রঙিন কলোনির এখনকার পরিবেশ, কিন্তু একটু আগে যাইছে। আর আপনাদেরকে যদি আমার ফুল যুদ্ধের ভিডিও দেখাইতে যাই, তাহলে ম্যাক্সিমাম 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টা লেগে গেছে আমার পুরা এবিএরটা ক্লিন করতে যেয়ে। যদিও আমার হচ্ছে আপনার রঙিন কলোনি, অর্থাৎ কলোনিগুলো পরিষ্কার করতে অতটা সময় লাগে না, মোটামুটি কম সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু খাঁচার ট্রেগুলো পরিষ্কার করা হিউজ পরিমাণে কষ্ট এবং অনেক সময় লেগে যায়। তো তারপরে আমরা হচ্ছে লাভবার্ডের কলোনিতে আসলাম, এবং লাভবার্ডের কলোনিতে আসে হচ্ছে এই 2টা কলোনি দেখেন, এগুলো কিন্তু ওই পরিমাণে ময়লা হয় না, কারণ হচ্ছে এদের ট্রে থেকে খাবার কম পড়ে। কিন্তু বাজিগর পাখি ট্রে থেকে খাবার বেশি পড়ার কারণে কলোনিটা বেশি ময়লা হয়। আর এই খাবারগুলো যখন আপনার পাখি খাবে, এটাতে কিন্তু অবশ্যই ফুড পয়জনিং হওয়ার চান্স থাকবে, নিচের খাবারগুলো যেটা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে ম্যাক্সিমাম 7 দিন পর আপনাদেরকে, যারা কলোনিতে পাখি পালন করেন, তারা পরিষ্কার করবেন। এবং তার পাশাপাশি এই যে নিচে দেখতেছেন পপসগুলো, এই পপসগুলো অনেক সময় দেখবেন যারা কলোনিতে পাখি পালন করেন, পাখি নিচে নেমে কামড় দিয়ে খাচ্ছে। কারণ হচ্ছে যে আপনার পাখির গ্রিড দেওয়া হচ্ছে না বা ক্যাটেল ফিশ বন দেওয়া হচ্ছে না, যার কারণে এই টাইপের খাবারগুলো ওদের মুখের মধ্যে এক ধরনের স্বাদ লাগে। এই স্বাদ লাগার কারণে এরা খুঁটে খায়। এটাও কিন্তু পাখির ফুড পয়জনিং হওয়ার চান্স অনেক বেশি। সেই ক্ষেত্রে আপনারা এই যে আমার এই অস্ত্রটা দিয়ে আপনারা এরকম তুলে দিয়ে আপনারা ঝাড়ু দিয়ে দিবেন, যারা আমার আসলে কলোনিতে পাখি পালন করেন। তারপরে অনেকের ধারণা আছে যে শীতের দিন হচ্ছে পাখির ঘরে স্প্রে করা যায় না, এটা আমি পরের অংশ বলতেছি। কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে অবহেলা করে বলতে পারেন যে আসলে ঝাড়ু দেওয়ার মধ্যে কি আছে। ঝাড়ু দেওয়ার মধ্যেও আমি আসলে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমাদের এই কিছু ভুলের কারণে এই শীতকালে কিন্তু আপনাদের পাখির ঘরে রোগ জীবাণুটা বেশি পরিমাণে হচ্ছে। তার পাশাপাশি হচ্ছে কি, আপনার পাখি কিন্তু অল্পতে অসুস্থ হয়ে যাচ্ছে। কারণ কি, আমি আপনাদেরকে পরের অংশ বলছি। তার আগে আমি এই যে আমার যে লাভবার্ডের কলোনিটাতে, সেটাতে নিয়ে আসলাম। আর এই যে দেখেন, এখানে এত ময়লা হওয়ার কারণ হচ্ছে এখানে নেস্টিং ম্যাটেরিয়ালগুলো দিয়ে দিছিলাম। খুঁটি খুঁটার পরে যে অবশিষ্ট ময়লাগুলো ছিল, ওগুলো কিন্তু এই যে ট্রের ওপরেই ছিল, এগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। আর আপনাদেরকে কিন্তু ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিছি, কারণ স্লোলি করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আর এতে করে ডিউরেশন টাইমটাই শুধু বাড়বে। তো আপনারা এইভাবে সপ্তাহে 1 দিন করে আপনাদের পাখির ঘর পরিষ্কার করে দিবেন বা ট্রে পরিষ্কার করে দিবেন। অনেকেই বলে যে ভাই আমি 1 দিন পর 2 দিন পর আমার পাখির ঘরের ট্রেগুলো পরিষ্কার করে দিই। এখন আপনি অনেকেই পরিষ্কার বুঝলাম, কিন্তু 1 দিন 2 দিন পর আপনি যখন নিয়মিত পরিষ্কার করতে যাবেন, আপনার পাখি যদি ব্রিডিংয়ে থাকে, অর্থাৎ ডিম বাচ্চা করতেছে, সেক্ষেত্রে কিন্তু সে বিরক্ত হবে, কারণ ট্রে বের করা ঢুকা এটাতে কিন্তু ওরা ভয় পায়। সেক্ষেত্রে আমি বলবো না আপনাদেরকে 2 দিন 1 দিন পর ট্রে পরিষ্কার করতে, আপনাকে অবশ্যই বলবো আপনারা 7 দিন পর আপনাদের পাখির খাঁচাগুলো পরিষ্কার করে নেবেন। এতে কে কি বললো না বললো এটা কিছু আর যায় আসে না।
এবং যেমন আমাকে অনেকেই বলে যে ভাইয়া আপনি এত নোংরা, এত অপরিষ্কার, আপনার এইটা ওইটা এইটা, এতে কিছু যায় আসে না। আপনাদেরকে যে এর আগের তো একদিন বললামই যে যেমন এই যে এই ট্রেটা দেখেন 7 দিনের মধ্যে কীরকম ময়লা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলে দিলাম বা আপনাদেরকে যেটা আমি বলতেছি যে সেটা হচ্ছে 7 দিন পর ম্যাক্সিমাম আপনারা পাখির ট্রে পরিষ্কার করুন। আবার 7 দিনের জায়গায় 8 দিন করতে যাবেন না, 10 দিন করতে যাবেন না, এটা কখনো করতে যাবেন না। ঠিক 7 দিনের মাথার মধ্যে আপনারা হচ্ছে এগুলোকে ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি আমার এখানেও হচ্ছে মোটামুটি আমার পরিষ্কার করা শেষ ট্রেগুলো। তারপরে আমি হচ্ছে প্রতিটা ট্রে পরিষ্কার করা দেখাতে গেলে আসলে সময় লাগবে, ওই জন্য আমি শুধু একটা ট্রে দেখাইলাম। পরে আমি আমার ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ম্যাক্সিমাম আমার এই যুদ্ধে আসতে গেলে ম্যাক্সিমাম শুক্রবার আমার বলা চলে যে আমি 9টার দিকে স্টার্ট করি, 12টা বেজে যায়, 12:30 বেজে যায়। আর শুক্রবারটায় আমি সাধারণত এই কাজটা করে থাকি, কারণ ওই দিনটা একটু ফ্রি টাইম থাকে আমার কাছে। অনেকের যেমন ছুটি, এই যে 1 বস্তা এখান থেকে ময়লা বের হইলো 2 ঘর থেকে। আর তারপরে মোটামুটি শেষ। এখন সর্বশেষ আমাদের যেটা মূল কথা সেটা হচ্ছে স্প্রে। অনেকে আমাকে বলে ভাইয়া আমি তো অনেককে বলছিলাম যে গরমকালে আমরা স্প্রে করি, অনেকে ভাবে যে গরমে শীতের কালে কোনোভাবে স্প্রে করা যাবে না। শীতকালে স্প্রে করতে হবে মাস্ট বি। এই জন্য শীতকালে সাধারণত আপনারা দেখবেন আজকে যেমন যদিও রোদ উঠছে, কিন্তু এমনি সময় যখন আমাদের গরমে মানে পুরা শীত সারাদিন রোদ ওঠে, তখন কি হয় পুরা ঘরটা আমরা ঘিরে রেখে দিই বা কাভারিং করে রাখি। এই কাভারিং করে রাখার কারণে যেটা হয় সেটা হচ্ছে পাখির ঘরের যে কোনো রকমের একটা পাখি অসুস্থ হইলো বা কোনো রকম ভাইরাস বা জীবাণু, এটা কিন্তু উড়ে উড়ে বের হয়। আর আরেকটা জিনিস দেখেন, এই যে পানি যে নিচ্ছি, এই পানিটা কিন্তু আমি একদম সোজাসুজি একদম ট্যাপে মানে একদম সরাসরি পানি, অর্থাৎ হচ্ছে আমরা পাম্প সেরে পাম্প থেকে পানি নিচ্ছি। আপনারা এই যখন স্প্রে করবেন তখন কিন্তু ট্যাঙ্কির যে লোডিং পানিটা ওটা দিয়ে স্প্রে করবেন না। যদি আপনাদের বাসায় কল থাকে সবচেয়ে উত্তম, কল থেকে চেপে গরম পানি বের করবেন, তারপরে ওইটাই স্প্রে করবেন শীতের দিন। হ্যাঁ, এই শীতের দিনের স্প্রে নিয়মটা হচ্ছে এরকম। এবং আমি এখানে ম্যাক্সিমাম 6 লিটার পানি নিয়ে নিলাম। এবং তার পাশাপাশি আমি শুধু পানি নিচ্ছি না, পানির মধ্যে আমি যে স্প্রেটা ইউজ করি সেই স্প্রেটাও আপনাদেরকে বলে দিব, কিন্তু স্প্রের নাম বলবো না। অনেকে ভাববে যে আমি হয়তোবা ওই ওষুধটাকে প্রমোট করার জন্য আমি এই ভিডিওটা করতেছি। সেক্ষেত্রে আমি কারো প্রমোট না, যেটাতে আমি উপকার পাই সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে ওষুধটার নাম আপনারা একটু দেখে নেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এটা অনেক ভালো এবং দামও একটু বেশি। 550 টাকা লাগবে, 550 টাকা লাগবে। আর এটা হচ্ছে 6 লিটার পানির মধ্যে, অর্থাৎ 3 লিটারের পানির মধ্যে আমি হচ্ছে 1 মিলি দিই, অর্থাৎ এখানে 6 লিটার মানে বা 6 লিটারের মধ্যে আমি 2 মিলি দিয়ে দিলাম। আর স্প্রেটা খুবই উপকারমূলক আমি দেখছি আমার এবিআরে এর মধ্যে করতেছি। এর আগে একটা স্প্রে করতাম, এটার চেয়ে এটা অনেক আপডেট। এখন আপনারা দিনে দিনে তো আপনাদেরকে আপডেট করতে হবে, কারণ আগের যে রোগ জীবাণুগুলো ছিল এখনকার রোগ জীবাণু কিন্তু আগের যে ঔষধগুলো দিয়ে কাজ হয় না। আস্তে আস্তে কিন্তু ঠিক স্প্রে মেশিনের স্প্রে ক্ষেত্রেও কিন্তু সেম। আগে যে ঔষধগুলো দিয়ে হচ্ছে জীবাণু মুক্ত হইতো, ওগুলো দিয়ে এখন আর হয় না। সেক্ষেত্রে আপনাকে এই দিনে দিনে আপডেট হয়ে নিতে হবে। তো মোটামুটি আমি এটা পুরো ঝাঁকি দিয়ে নিলাম এবং স্প্রে করে নিলাম। আর আপনাদেরকে আমি 2টা স্প্রে মেশিন দেখাইলাম। একটা হচ্ছে যাদের অনেক পাখি আছে তারা এইরকম স্প্রে মেশিনগুলো নিয়ে নিতে পারেন, চায়না স্প্রে মেশিনগুলো অনেক বেটার। আর যাদের অল্প পাখি তারা ওই স্প্রে মেশিনগুলো ব্যবহার করতে পারেন। তো মোটামুটি আমরা এরকম করে নিলাম। করে নেওয়ার পরে আমি যেটা করব, আর অবশ্যই আপনারা যখন স্প্রে করবেন তখন কিন্তু স্প্রের মুখটা একদম কুয়াশার মতন যেন হয়। হ্যাঁ, আর শীতকালে আপনাদেরকে যেটা বলবো, আপনারা পাখির গায়ে কোনোভাবে স্প্রে করবেন না। পাখির গায়ে কোনোভাবে স্প্রে করবেন না। স্প্রে করবেন কোথায়? নিচে, ফ্লোরে আর উপরের অংশে আর ফ্লোরে, এই 2 জায়গায় হচ্ছে শীতকালে বেশি জীবাণু থাকে, কারণ এই সময় উড়ে উড়ে বের হয়। এখন মোটামুটি আমি এগুলো স্প্রে করে দিচ্ছি এবং নিচে ফ্লোরটাও একদম ভিজাই দিচ্ছি। আর শীতকালে আপনারা ম্যাক্সিমাম 3 দিন পর অর্থাৎ সপ্তাহে 2 দিন স্প্রে করবেন পাখির ঘর। গরমের দিকে যখন আমরা স্প্রে করি সাধারণত আমি 1 দিন পর অর্থাৎ সপ্তাহে 3 দিন এরকম করি, কিন্তু গরমের সময় আপনারা সপ্তাহে 2 দিন করবেন, অর্থাৎ 3 দিন পর করবেন। তো মোটামুটি এইভাবে আমি স্প্রে করে দিচ্ছি এবং আপনারা দেখেন আপনারাও পাখির ঘরগুলোতে ঠিক এইভাবেই স্প্রে করবেন যাতে পাখির শরীরে না পড়ে। আর অনেকে আমাকে প্রশ্ন করে ভাই এটা কি খাবারে পড়লে কোনো সমস্যা আছে? এই যে দেখেন আমি কিন্তু খাবারের উপরে পানির উপরে স্প্রে করতেছি এবং খাবারের উপরে আরও বেশি করে স্প্রে করতেছি। কলোনির ক্ষেত্রে হয় যেটা, যে পাখি যে পাত্রে খাবার খায় ওই পাত্রে পপস করে, পায়খানা করে। তো পায়খানা করার কারণে কিন্তু পাখিগুলো ওখানে জীবাণু থাকতে পারে। ওই ক্ষেত্রে আমি পাখির পানি খাবার সব জায়গায়
স্প্রে করে দিচ্ছি। তো বাই দ্য ওয়ে আপনারা এইভাবে আপনাদের পাখিগুলোর ঘরগুলোতে স্প্রে করবেন এবং তার পাশাপাশি অবশ্যই শীতের দিকে, কারণ হচ্ছে এই সময় সবচেয়ে অসুখ বিসুখ বেশি থাকে এবং দেখবেন পাখি অল্পতে অ্যাফেক্ট হয়ে যাচ্ছে, মানে অসুস্থ হয়ে যাচ্ছে, সাথে সাথে কিন্তু এই রোগ জীবাণুটা পাখির ঘরের মধ্যে ঘুরতে থাকে। তখন দেখা যাচ্ছে যে এক পাখি থেকে আর এক পাখির কাছে যাওয়ার চান্স প্রায় বলা চলে 90% শিওর। তো সেক্ষেত্রে আপনারা যদি স্প্রেগুলো করে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা জীবাণুর সাথে যুদ্ধ করতেছেন। তো ভিডিওর প্রথম অংশে যখন আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকে হয়তো বা অবাক হয়েছেন যে শাকিল ভাই আবার কি যুদ্ধ শুরু করলো, দেখি আমরা একটু। তো দেখেন আপনারা, আমার কিন্তু প্রতি শুক্রবার এরকম যুদ্ধ করতে হয়, ঠিক জীবাণুগুলোর সাথে যুদ্ধ করতে হয়। এই জন্য আমি বলছি যে আমার শুক্রবার আসলে আমাকে যুদ্ধে নামতে হয়, আর এক্স্যাক্টলি আপনারা এই যুদ্ধটাই দেখলেন। তো দেখেন আমি কিন্তু আমার যে খাঁচাগুলোর কিন্তু দেখেন আমি পাখির কোনো গায়ে করতেছি না, ঠিক ট্রে বরাবর দিচ্ছি। আর সর্বশেষ যেগুলো যখন দেওয়া হয়ে গেল তখন আমি কিন্তু উপরের অংশে এই যে স্প্রেগুলো করে দিচ্ছি। সর্বশেষ হচ্ছে আমার আজকের মতন যুদ্ধ শেষ, এবং যুদ্ধ শেষ করার পরে এই যে আমার মুখে চোখে যে খুশিটা দেখেন, আজ 3টা ঘন্টা যে পরিশ্রম করলাম সেই 3টা ঘন্টা পরিশ্রমের ফল চোখে মুখে দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে আমার ভালোবাসার পাখিগুলো এখন সুস্থ থাকবে এবং ভালো থাকবে, এই জন্যই এই যে বিজয়ের চিহ্নটা আপনাদেরকে দেখালাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।